মুভিতে সাউন্ড ইফেক্ট দেওয়ার টেকনিক দেখে তুমিও চমকে যাও। প্রথমে দেখো ইনি একটা মাংসের টুকরো নিয়ে এতে জোরদার ঘুষি মারছে, আর বিভিন্ন সিনেমায় এভাবেই ফাইটের সাউন্ড তৈরি করা হয়, যা পরে এডিট করে আরো আকর্ষণীয় করে দেয়। বিভিন্ন টিভি সিরিয়ালে অথবা মুভিতে বোম ফাটাতে দেখা যায়, আর এর সাউন্ড কিছুটা এইভাবে অনেকগুলো বেলুন ফাটিয়ে তৈরি করা হয়। বিভিন্ন অ্যানিমেটেড কার্টুনের সাউন্ড ইফেক্টকে এইভাবে তৈরি করা হয়, যেটা দেখে বোঝাই যায় না যে এতে সাউন্ড ইফেক্ট দেওয়া হয়েছে। টিভিতে অনেক সময় মাছ খেলা করতে দেখা যায়, আর এর সাউন্ড কিছুটা এইভাবে তৈরি করা হয়। এবার দেখো পাহাড় ভাঙার সাউন্ড ইফেক্ট কিভাবে তৈরি করা হচ্ছে, আর তৈরি হওয়ার পর এটা রিয়েলের থেকেও বেশি রিয়েলিস্টিক লাগে। ভাবতে অবাক লাগে যে গ্যাস টর্চেরও আওয়াজ তৈরি করা হয়, যেটা এইভাবে একটা পাইপে ফু দিয়ে তৈরি করা হয়। এবার হিরোর আঙুল চটকানোর আওয়াজ শুনে তো আরো চমকে যাবে। কিন্তু তার আগে যারা ইন্ডিয়া অথবা বাংলাদেশ থেকে দেখছো তারা ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বাকিরা কমেন্ট করে যান। ওকে বন্ধুরা, আঙুল চটকানোর আওয়াজ কিছুটা এইভাবে সবজি ভেঙে তৈরি করা হয়।